আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকের পর্বে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কীভাবে আমরা ইপসন L380 বা ইপসন এল মডেলের যেসব প্রিন্টারগুলো আছে সেই প্রিন্টারগুলো আমরা যখন প্রিন্ট করি তখন ভিতরে একটা সাউন্ড আসে, যে একটা ক্যাট একটা সাউন্ড আসে। সে সাউন্ডের ফলে দেখা যায় যে আমরা যখন কোনো কিছু প্রিন্ট করি সেগুলো দেখা যায় যে ডাবল প্রিন্টিং হয়ে যায়। আপনারা এখানে যেটা দেখতে পাচ্ছেন, এই যে এগুলো কিন্তু ডাবল প্রিন্টিং হয়ে গেছে এখানে। তো এই প্রিন্টিংগুলো কী কারণে হয় সেটার সলভটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আমরা যখন প্রিন্ট করে থাকি, আমি একটা উঁচু করছি, ওকে, কভারটা খুললাম। কভারটা খোলার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যে বেল্টটা আছে, প্রিন্টারের যে বেল্ট থাকে এখানে, এই বেল্টটা আমরা যখন প্রিন্টার হেডটা মুভ করে একদিক থেকে আরেক দিকে যখন মুভ করে তখন এখানে আপনারা ফ্লোগুলো একটু দেখতে পাবেন যে ভিতরে এখানে জাস্ট একটা স্প্রিং থাকে এই জায়গাটাতে, এবং এই জায়গাটাতে কিন্তু একটা নাট থাকে, আপনার একটা স্ক্রু থাকে। এই স্ক্রুটা আমরা যখন এই বেল্টটা এখান থেকে মুভ করে তখন কিন্তু দেখা যায় যে এটা একটু আপ ডাউন হয়, মানে এদিক ওদিক চলে যায়। সেজন্যই কিন্তু আমাদের হেডটা একটু নড়ে যায় এবং প্রিন্টিংটা ডাবল হয়ে যায় বা প্রিন্টিংটা খুব ভালো হয় না এবং ক্যাটক্যাট একটা শব্দ হয়। তো আমরা কি করব, এখানে জাস্ট স্ক্রু যদি থেকে থাকে তাহলে স্ক্রুটা টাইট করে দিব এখানে। ওকে, টাইট করে দিলে দেখা যাবে যে এটা যখন বেল্টটা মুভ করবে তখন এটা এখান থেকে নড়াচড়া করতে পারবে না। তো হেডটা খুব স্মুথভাবে তখন প্রিন্ট হবে। আর যদি এখানে যদি স্ক্রু আপনার না থেকে থাকে বা স্ক্রুটা যদি ফ্রি হয়ে যায় তখন স্ক্রুটা একটু খোলার ট্রাই করবেন। খুলে তখন এই ভিতরে এখানে ভিতরে অ্যাডজাস্ট করে দেবেন একটু সুপারগুলো দিয়ে। স্টিলটার সাথে যে স্টিলটা দেখতে পাচ্ছেন এখানে, স্টিলটার সাথে জাস্ট সুপারগুলো মেরে আপনি এটা অ্যাডজাস্ট করে দেবেন, তাহলে কিন্তু এটা আর নড়াচড়া করবে না। তারপরে যখন আপনি প্রিন্ট করবেন তখন প্রিন্ট করলে কিন্তু আপনার দেখা যাবে যে একদম স্মুথলি প্রিন্ট হবে, কোনো ধরনের প্রবলেম হবে না। তো ওকে, আমি এখন আপনাদেরকে একটা প্রিন্ট করে দেখাচ্ছি যে কী করা প্রিন্টটা হয়। এখানে দেখবেন যে যখন প্রিন্ট হবে তখন কিন্তু ওখানে যে আপনারা যে স্ক্রুটা দেখিয়েছিলাম সেখানে কিন্তু কোনো ধরনের মুভ হয় না এবং খুব সুন্দর স্মুথলি কিন্তু এখানে প্রিন্ট হচ্ছে, কোনো ধরনের ডাবল প্রিন্টিং কিন্তু এখানে হয়নি। ওকে, তো এটাই ছিল আপনাদের বেস্ট সলিউশন। আশা করি আপনাদের কাজে লাগবে। আর বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা উপকারে এসে থাকে তাহলে একটা লাইক করবেন, আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তাতে করে নতুন কোনো সলিউশন আবারও আপনার টাইমলাইনে চলে যাবে। আজকে এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।